হাই বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা একটি ফোন দেখতে পাচ্ছেন। তো এটি GEO R40 এবং এই ফোনটি 4 সিমের একটি ফোন। তো অনেকেই চান যে 3 সিম 4 সিম আপনার ফোন কিনবেন। তো তারা এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ফোনটি ভালো লাগবে। এবং জিওর আমরা অনেক ফোন সেল দিয়েছি। জিও ফোনের ভালো একটা পারফরমেন্স থাকে, আপনারা জানেন। তো এটি GEO R40 এবং এই ফোনটিতে রাখা হয়েছে 4 সিম এবং এই ফোনটি খুব নিম্ন প্রাইজে দেওয়া হয়েছে। এবং এই ফোনটির ব্যাটারি হিসেবে রাখা হয়েছে 2500 mAh একটি ব্যাটারি এবং খুব ভালো মানের একটি প্রসেসর দেওয়া হয়েছে। যদিও বাটন ফোন, ভালো একটা নেটওয়ার্ক সার্ভিস পাবেন। তো বন্ধুরা, এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে এবং ব্যাক প্যানেলে একটি ক্যামেরা দেওয়া হয়েছে, যেটি 0.8 MP একটি ক্যামেরা। এবং এই ফোনটিতে সাইড একটি স্পিকার আছে, যেটিতে আপনারা লাউড স্পিকারে কথা বলতে পারবেন। এবং 2500 mAh একটি ব্যাটারি এবং MTK মাদারবোর্ড দেওয়া হয়েছে। এবং অটো কল রেকর্ড, 500 ফোন বুক, আপনারা 500 নাম্বার এই ফোনটিতে সেভ করতে পারবেন। এবং অললেস এবং বিগ একটি টস দেওয়া হয়েছে এবং 32 GB একটি মেমোরি এই ফোনটিতে সাপোর্ট করবে। তো এটিতে সাইড টস প্যানেল দেওয়া হয়েছে, টস বাটন, যেটি ইজিলি টস ব্যবহার করতে পারবেন। এবং দুটি শর্ট সিম এবং দুটি লং সিম এবং 32 GB মেমোরি একটি সাপোর্ট করবে এই ফোনটিতে। তো এই ফোনটিতে সুপার সাউন্ড কোয়ালিটি রয়েছে। এবং বন্ধুরা, এই ফোনটিতে আপনারা যা যা পাবেন, বক্সে যা যা রেখে দেওয়া হয়েছে জিওর পক্ষ থেকে। তো একটি চার্জার, জিওর একটি ভালো মানের একটি চার্জার রাখা হয়। যদিও বাটন ফোন, সেক্ষেত্রেও একটি ভালো আপনারা পাওয়ারফুল চার্জার পাবেন। এবং একটি ব্যাটারি পাবেন, 2500 mAh একটি ব্যাটারি, যেটি খুব ক্ষমতাশীল একটি ব্যাটারি এবং ভালো মানের একটি ব্যাটারি দিয়েছে তারা। মোটামুটিতে চার্জ সংগ্রহ করে রাখবে। এবং যেহেতু 2500 mAh একটি ব্যাটারি, ভালো পারফরমেন্স দিবে আশাবাদী। এবং এটিতে একটি ওয়ারেন্টি কার্ড থাকবে, 12 মাস ওয়ারেন্টি থাকবে। আপনারা যেখান থেকে ক্রয় করবেন তাদের মাধ্যমে সে সার্ভিসটি নিয়ে থাকবেন। তো বন্ধুরা, আমরা ফোনটি ওপেন করে নেব, আপনারা সঙ্গেই থাকবেন। তো এই ফোনটির প্রাইস রাখা হয়েছে 1490 টাকা। খুব সর্বনিম্ন একটি প্রাইজে এই ফোনটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটি পাবেন 3টি কালারে, ব্ল্যাক কালার প্লাস গ্রে কালার, ব্লু কালার প্লাস ব্ল্যাক কালার এবং গ্রিন কালার প্লাস ব্ল্যাক কালার। তো এই 3টি কালারে আপনার মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি হচ্ছে GEO R40। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 4টি সিম জয়েন করেছে এবং আপনারা মোটামুটি 4টি সিমেই ভালো একটা নেটওয়ার্ক পারফরমেন্স পাবেন, যেটিতে রাখা হয়েছে MTK মাদারবোর্ড। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো বন্ধুরা, এটিতে আপনারা পাবেন ইন্টারনেট ব্রাউজার এবং এই ফোনটিতে খুব পাওয়ারফুল নেটওয়ার্ক সার্ভিস দিবে অবশ্যই। এবং গুড কল কোয়ালিটি রাখা হয়েছে ফোনটিতে। এবং এই ফোনটিতে বাংলা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবেন এবং অনেক ফিচার আছে আমি যেটা দেখেছি এই ফোনটিতে। তো এই ফোনটিতে আপনারা ফেসবুক ব্রাউজার পাবেন, ফেসবুক ইউজ করতে পারবেন এই ফোনটিতে। এবং এই ফোনটিতে FM রেডিও, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টস এবং এই ফোনটিতে বিগ টস দেওয়া হয়েছে, যেটি ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো আশা করি এই বাজেটের মধ্যে আপনাদের অবশ্যই ফোনটি কাজে লেগে যাবে। এবং অনেকেই খোঁজেন 4 সিম 3 সিম ফোন। তবে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা জিও ফোন নিতে পারেন। জিও ফোনের ভালো একটা পারফরমেন্স রাখে এবং অন্যান্য যে ফোনগুলো আছে অনেক কম বাজেটে ফোনগুলো পাবেন, কিন্তু জিওর একটু বাজেট বেশি হলেও আশা করি ভালো একটা পারফরমেন্স দিবে জিও। তো বন্ধুরা, এটি GEO R40 এবং এটির ভাইব্রেশন মোড রাখা হয়েছে, কিন্তু আপনারা অবশ্যই সেটা দেখতে পাবেন। এবং এই ফোনটিতে রয়েছে ব্ল্যাক লিস্ট, MP4, MP3 এবং মোটামুটি সব ফিচারই রাখা হয়েছে এই ফোনটিতে। এবং 0.8 MPর একটি ক্যামেরা, যেটি দেখতে পাচ্ছেন আপনারা। এবং পেছন যে ব্যাক সেলটা দিয়েছে, খুব সুন্দর একটি ডিজাইনে দিয়েছে। এবং একটি হেডফোন জ্যাক রাখা হয়েছে, যেটি 3.5 mm একটি হেডফোন জ্যাক। তো বন্ধুরা, এটির প্রাইস রাখা হয়েছে 1490 টাকা। এটি GEO R40। তো ফোনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন
এবং বন্ধুরা, আপনারা যদি এই ফোনটির কোনো বিষয়ে জানতে চান অবশ্যই একটু কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আবার কোনো নতুন ফোন ফিউচার নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। থ্যাংক ইউ।